ओम नमः श्री ज्योतिराजाय विवेकानंद सूरये सच्चिदुःख स्वरूपाय स्वामिने तापहारिणे। হে ভদ্র মহোদয়গণ, এদেশ সম্প্রদায়ের অভাব নাই, এখনই যথেষ্ট রইয়াছে, আর ভবিষ্যতে অনেক হইবে। কারণ আমাদের ধর্মের ইহাই বিশেষত্ব, ইহার মূল তত্ত্বগুলি অতি উদার, যদিও ওইগুলি হইতেই অনেক বিস্তারিত ও খুঁটিনাটি ব্যাপারের উদ্ভব হইয়াছে, তথাপি ওইগুলি সেই মূল তত্ত্ব সমূহের কার্যে পরিণত রূপ। যে তত্ত্বগুলি আমাদের মাথার ওপরের আকাশের মতো উদার এবং প্রকৃতির মতো নিত্য ও সনাতন, অতএব সম্প্রদায়গুলি যে স্বভাবতই চিরদিন থাকবে তাহাতে সন্দেহ নাই। কিন্তু তাই বলিয়া সাম্প্রদায়িক বিবাদের কোনো প্রয়োজন নাই। সম্প্রদায় থাকুক, সাম্প্রদায়িকতা থাকুক। সাম্প্রদায়িকতা দ্বারা জগতের কোনো উন্নতি হইবে না, কিন্তু সম্প্রদায় না থাকিলে জগৎ চলিতে পারে না। একদল লোক তো সব কাজ করিতে পারে না। অসীম প্রায় শক্তি রাশি অল্প কয়েকটি লোকের দ্বারা কখনোই পরিচালিত হইতে পারে না। এই বিষয়টি অবশ্যাম্ভী রূপে আসিয়াছে। বিভিন্ন আধ্যাত্মিক শক্তি সমূহের সুপরিচালনার জন্য সম্প্রদায় থাকুক, কিন্তু আমাদের পরস্পরের বিবাদ করিবার কি প্রয়োজন, যখন আমাদের অতি প্রাচীন শাস্ত্র সকল ঘোষণা করিতেছে যে এই ভেদ আপাত প্রতীয়মান। এই সকল আপাত দৃষ্ট বিভিন্নতা সত্ত্বেও সম্প্রদায়গুলির মধ্যে মিলনের স্বর্ণসূত্র বিদ্যমান। ওইগুলির মধ্যে সেই পরম মনোহর একত্ব রহিয়াছে। আমাদের অতি প্রাচীন গ্রন্থসমূহ ঘোষণা করিয়াছে, একং সবিপ্রা বহুধা বদন্তি। জগতে এক বস্তুই বিদ্যমান, ঋষিগণ তাহাকে বিভিন্ন নামে বর্ণনা করেন। অতএব যদি এই ভারতে, যেখানে চিরদিন সকল সম্প্রদায় সম্মানিত হইয়া আসিয়াছেন, সেই ভারতে এখনো এইসব সাম্প্রদায়িক বিবাদ, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে পরস্পর দেশ হিংসা থাকে, তবে ঠিক আমাদিগকে যাহারা সেই মহিমান্বিত পূর্বপুরুষগণের বংশধর বলিয়া নিজেদের পরিচয় দেয়, হে ভক্ত মহোদয়গণ, আমার বিশ্বাস কতগুলি প্রধান প্রধান তত্ত্বে আমাদের সকলেরই সম্মতি আছে। আমরা বৈষ্ণব বা শৈব হই, শাক্ত বা গানপত্য হই, প্রাচীন বা আধুনিক বৈদান্তিক, যাহাদেরই পদানুসরণ করি না কেন, প্রাচীন গোড়া সম্প্রদায়ের হই বা আধুনিক সংস্কারপন্থী সম্প্রদায়েরই হই, যে নিজেকে হিন্দু বলিয়া পরিচয় দেয়, আমার ধারণায় সেই এ সকল তত্ত্বে বিশ্বাস করিয়া থাকে। অবশ্যই তত্ত্বগুলির ব্যাখ্যা প্রণালীতে ভেদ থাকতে পারে, আর থাকা উচিত, কারণ আমরা সকলেই আমাদের ভাবে আনিতে পারি না। আমরা যেরূপ ব্যাখ্যা করিব, সকলকেই সেই ব্যাখ্যা গ্রহণ করিতে হইবে, বা সকলকেই আমাদের প্রণালী অবলম্বন করিয়া চলিতে হইবে। জোর করিয়া এরূপ করিবার চেষ্টা করা অত্যন্ত অন্যায়। ভদ্র মহোদয়গণ, আজ যাহারা এখানে সমবেত হইয়াছেন, তাহারা বোধহয় সকলেই এক বাক্যে স্বীকার করিবেন যে আমরা বেদকে আমাদের ধর্ম রহস্য সমূহের সনাতন উপদেশ বলিয়া বিশ্বাস করি। আমরা সকলেই বিশ্বাস করি এই পবিত্র শব্দ রাশি অনাদি অনন্ত। প্রকৃতির যেমন আদি নাই, অন্ত নাই, বেদেরও তেমনি। এবং যখনই আমরা এই পবিত্র গ্রন্থের সান্নিধ্যে দণ্ডায়মান হই, তখনই আমাদের ধর্ম সম্বন্ধীয় সকল ভেদ, সকল প্রতিদ্বন্দ্বিতার অবসান হয়। আমাদের ধর্ম সম্বন্ধীয় সকল প্রকার ভেদের শেষ মীমাংসাকারী, শেষ বিচারক এই বেদ। বেদ কি, এই বিষয়ে আমাদের মধ্যে মতভেদ থাকিতে পারে। কোন সম্প্রদায় বেদের অংশ বিশেষকে অন্য অংশ অপেক্ষা পবিত্রতর জ্ঞান করিতে পারে, কিন্তু তাহাতে কিছুই আসে যায় না, যতক্ষণ আমরা বলিতে পারি বেদ বিশ্বাসে আমরা সকলেই ভাই ভাই। আজ আমরা যেসব পবিত্র মহৎ উত্তম বস্তুর অধিকারী, সে সবই আসিয়াছে এই সনাতন পবিত্র অপূর্ব গ্রন্থ হইতে। বেশ, তাই যদি আমরা বিশ্বাস করি, তবে এই তত্ত্বটি ভারত ভূমির সর্বত্র প্রচারিত হোক। ইহা যদি সত্য হয়, তবে বেদ চিরদিনই যে প্রাধান্যের অধিকারী, এবং বেদের যে প্রাধান্যে আমরাও বিশ্বাসী,
তাহা বেদকে দেয়া হোক। অতএব আমাদের মিলনের প্রথম ভূমি বেদ। ওম নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। গান ঠাকুরের। কেউই আসিল রে কামারে পুকুরে, পুলকে নাচিয়া ওঠে প্রাণ, পুলকে নাচিয়া ওঠে প্রাণ। কেউই আসিল রে কামার পুকুরে, পুলকে নাচিয়া ওঠে প্রাণ, পুলকে নাচিয়া ওঠে প্রাণ। দুঃখ নিশা কাটিল সুখর বিহাসিল, দুঃখ নিশা কাটিল সুখর বিহাসিল, গগনে উঠিল নবগান, পুলকে নাচিয়া ওঠে প্রাণ, পুলকে নাচিয়া ওঠে প্রাণ। মানিক রাজার আম্ম কাননে, ওই শিশু খেলে ফুল্ল আননে, মানিক রাজার আম্ম কাননে, ওই শিশু খেলে ফুল্ল আননে, লীলা অভিনয় নব নব গানে, হিয়া শিওরিয়া ওঠে ত্রাণ, লীলা অভিনয় নব নব গানে, হিয়া শিওরিয়া ওঠে তান। কেউই আসিল রে কামার পুকুরে, কত গানে গানে অমিয় কথায়, পলকেতে পরাণ মাতায়, কত গানে গানে অমিয় কথায়, পলকেতে পরাণ মাতায়, মন প্রাণ রাম লীলা অভিরাম, আখি সদা নিরাখিতে চায়। কেউই আসিল রে কামার পুকুরে, পুলকে নাচিয়া ওঠে প্রাণ। আমারে নাও তোমার খেলায়, ভাইরে গদাই ধরি দুটি পায়, আমারে নাও তোমার খেলায়, ভাইরে গদাই ধরি দুটি পায়, যুগে যুগে হরি তোমারে লীলায়, নিয়মর তনু মন প্রাণ, যুগে যুগে হরি তোমারে লীলায়, নিয়মর তনু মন প্রাণ। কেউই আসিল রে কামার পুকুরে, পুলকে নাচিয়া ওঠে প্রাণ। দুঃখ নিশা কাটিল সুখর বিহাসিল, দুঃখ নিশা কাটিল সুখর বিহাসিল, গগনে উঠিল নবগান, পুলকে নাচিয়া ওঠে প্রাণ, পুলকে নাচিয়া ওঠে প্রাণ।